খড়িবাড়ি পানি ট্যাঙ্কিতে নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার এক। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কির গোরসিং জোতের ঘটনা। ধৃত ব্যক্তির নাম উৎপল দাস, বয়স 26, গোরসিং জোতের বাসিন্দা। জানা গিয়েছে সোমবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধৃত ব্যক্তির গোডাউনে হানা দেয় খড়িবাড়ি থানার পুলিশ। পুলিশ দেখে পালানোর চেষ্টা করলে ব্যর্থ হয় উৎপল। এরপরে গোডাউন থেকে 41টি কাপ সিরাপ ও প্রায় ভারতীয় 1,20,000 টাকা সহ নেপালি 4,300 টাকা উদ্ধার করা হয়। পরে ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, উৎপল দাস এর আগেও মাদক কারবারে কয়েকবার আটক করা হয়। গোটা ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃত উৎপল রানীগঞ্জ বিন্নাগুড়ি মণ্ডল বিজেপির সহ সভাপতি দিলীপ মহন্তের ভাগনা হিসাবে পরিচিত। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।